এখানে কিন্তু সেন্সর আছে, যখন আমি এখানে হাত দিব নিচেতে লাইটটা জ্বলে উঠবে, বিভিন্ন কালার লাইট জ্বলবে এবং এটা কিন্তু স্মার্ট কন্ট্রোল, আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে, খাবার নিচ্ছে, আপনার সামনে দিয়ে কে যাচ্ছে, এগুলো মোটামুটি সবকিছু ওই করতে পারবে এগুলো। এবং এটার ভিতরটা আরো সুন্দর, এবং ভিতরে আপনার একটা এলইডি লাইট করা আছে সম্পূর্ণ ডিপ। এটা ভিতরে আপনার যখন এটা লাইন দেওয়া হয় ওই কোণা দিয়ে যে পরিমাণ লাইট জ্বলে মানে খুব সুন্দর লাগে, এবং সব ধরনের হাই টেকনোলজি ইউজ করা এটার মধ্যে। আমরা যখন এখানে আইস রাখবো উপরে আইস রাখার পরে ঘুরাই দিলে নিচে আইসগুলো পড়ে যাবে, এটা ঘুরাই দিলে জাস্ট পরে এটা টান দিয়ে ভিড় করে নিয়ে আসে পরে বরফগুলো। বডিতে কোনো আইস আসবে না, শুধু খাবার যেটা রাখবেন খাবারটা আইস হবে। এটা হচ্ছে নরমালটা খুব সুন্দর, এটা খুব সুন্দর একটা লুকিং, এবং পাশের ইয়াগুলোও কিন্তু খুব সুন্দর। এটা ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে কিন্তু আমাদের বিদ্যুৎ বিল সাশ্রয়ী, মাত্র 90 থেকে 150 টাকা হলে বিদ্যুৎ বিল আসবে। এটা হলো একটু ডিজিটাল ফ্রিজ আর কি, টাচ সিস্টেম করা, এখানে সম্পূর্ণ টাচ। এটা হলো বাইরে থেকে সবকিছু কন্ট্রোল করতে পারবে। অনেকে ঢাকার বাইরে আছে, তো আমরা যখন ডিসকাউন্ট মাল বিক্রি করি ওনাদের মনে একটা কোশ্চেন থাকে, ফ্রিজগুলো কি নতুন না পুরাতন, নাকি ইউজ করা ফ্রিজ এত কমে কিভাবে দিচ্ছি। আমাদের ফ্রিজগুলো সম্পূর্ণ নতুন, কোম্পানি থেকে আসে, আমরা এখানে ডিসপ্লে করছি। আপনাদের যতটুকু কমে দেওয়া যায়, আপনার কষ্টের টাকা একটা ভালো জিনিস নিতে হবে, তো ভালো জিনিসটা দেওয়ার জন্য ইনশাআল্লাহ বসে আছে। আর আমাদের শোরুমটা স্থায়ী শোরুম, তো দেখা যায় একটা মানুষ কিন্তু প্রতারিত হবে না। তো আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক 100%, এটা বিএসটি দিয়ে অনুমোদিত। একটা খাবারের দুর্গন্ধ নিয়ে অনেক মানুষের কমপ্লেইন থাকে, একটা খাবারের দুর্গন্ধ একটা মধ্যে, ফুড গ্রেড প্লাস্টিক হওয়ার কারণে খাবারের দুর্গন্ধ একটা মধ্যে যাবে না, খাবারটা খুব ভালো থাকে আর কি। আমাদের একদম সম্পূর্ণ গ্লাস ডোর, এটা কোনো ধরনের ঝং ধরবে না, মরিচা ধরবে না, কোনো ধরনের স্কেচ পড়বে না। এগুলো আমাদের 2023 সালের ফ্রিজ, এটা একবার নতুন আপডেট আসছে। এটা টাচ সিস্টেমের ফ্রিজ, এটা কালারটা খুব সুন্দর, খুব চাহিদাফুল একটা কালার, মাঝে মধ্যে আসে, বেশিরভাগ সময় থাকে না এই কালারটা। ভীষণের টিভি এটা আর কি, ভীষণের 4 বছর আপনার প্যানেল গ্যারান্টি 4 বছর, পার্টস গ্যারান্টি 4 বছর। এটা 43 ইঞ্চি এটা টিভি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি নতুন আর একটি স্পেশাল ব্লগে। আর আজকে কিন্তু আমরা চলে আসলাম G.H.P ইলেকট্রনিক্স নামে ভাইয়াদের ওয়ালটনের শোরুমটিতে। আর ভাইয়াদের কাছে কিন্তু ফ্রিজ, টিভি সহ অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেগুলোর প্রাইস এবং কোয়ালিটি সবকিছু আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। আর এই সপ্তাহে কিন্তু আমার সাথে রয়েছেন আজকে নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ নাইম ভাই ভালো আছি। তো মোটামুটি তো অনেক কালেকশন দেখা যাচ্ছে আপনার। আমার ভাই পুরো নিচতলা থেকে 5 তলার মধ্যে কালেকশন আমার, ফ্রিজ, টিভি সহ আর বিভিন্ন প্রোডাক্ট, টিভি, এসি, ওয়াশিং মেশিন, ওভেন, যা লাগবে সবকিছু আমার এখানে আছে। আচ্ছা, তো আজকে কোনো ধামাকা অফার থাকবে কিনা? আজকে আমাদের ধামাকা অফার হচ্ছে, আমরা ফ্রিজে ওয়ালটন ব্র্যান্ডের যে ফ্রিজ, ফ্রিজের উপরে সব ফ্রিজের উপর আমাদের 20% ডিসকাউন্ট থাকবে। 500 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে, মাত্র 500 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি। এবং আমার টিভির উপরে থাকবে 22% ডিসকাউন্ট, 22% ডিসকাউন্ট ডিসকাউন্ট। জি আচ্ছা, সো আজকে আমরা প্রোডাক্ট তো দেখা হবে, আপনাদের সবার এক্সাক্ট লোকেশনটা একটু বলে দেন, আমার অডিয়েন্সটা কিভাবে আসতে পারে। আমার এক্সাক্ট লোকেশনটা হচ্ছে সায়দাবাদ জনপদ মোড়, ধলপুর রোডে যে ঢালটা নামছে সেই ঢালেই আমার শোরুমটা, G.H.P ইলেকট্রনিক্স নাসির টাওয়ার আর কি, আমার পুরো সব ভবনটা আর কি। এছাড়া যদি ভিউয়ার্স কারো চিন্তার সমস্যা, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে সায়দাবাদ ধলপুরে এসে কল দিলে হবে তো আপনাকে। জি ওকে, তো আজকে কোনটা দিয়ে স্টার্ট করব? আচ্ছা, শুরু করব ওয়ালটনের সবচেয়ে ছোট যে সাইজটা ফ্রিজটা। আচ্ছা, এটা হচ্ছে 1B6 একটা মডেল, আপনার 850 একটা ফ্রিজ। এটা আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 5 স্টার রেটিং। 5 স্টার রেটিং হওয়ার কারণে যে প্লাস্টিকটা ইউজ করছে, প্লাস্টিকটা হচ্ছে বিএসটি অনুমোদিত, এবং আপনার এনার্জি সেভিং মোড আছে, যার জন্য বিদ্যুৎ বিলটা কম আসে। আমাদের কিন্তু সম্পূর্ণ গ্লাস ডোর, এটা কোনো ধরনের ঝং ধরবে না, মরিচা ধরবে না, কোনো ধরনের স্কেচ পড়বে না এগুলো। এটা ডিপটা হবে উপরে। আচ্ছা, এটা হচ্ছে ডিপটা। হ্যাঁ, এটা হচ্ছে নরমালটা। এটা হচ্ছে নরমাল। হ্যাঁ, এটা মোটামুটি একটা ছোট ফ্যামিলির জন্য, ব্যাচেলরদের জন্য এটা খুব পারফেক্ট একটা সাইজ। কত সিফটি এটা ভাই? এটা 850 সিফটি সকল, কিন্তু এখন সবচেয়ে ভালো হয় লিটারটা জেনে রাখতে পারলে। 132 লিটারের ফ্রিজ এটা। এটা মডেল হচ্ছে 1B6 GDL, এমআরপি হচ্ছে 26,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 21,600 টাকা অনলি। 21,600 টাকা। হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি আপনার ওয়ালটন সব ফ্রিজের উপরে আপনার 12 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে। আচ্ছা, আর স্পেয়ার পার্ট যেটা 4 বছরের গ্যারান্টি থাকবে, 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ, 5 বছর পর্যন্ত ওয়ারেন্টি থাকবে। মানে আমি যেগুলো বলতেছি এগুলো সম্পূর্ণ সবগুলো জিনিসই আমাদের গ্যারান্টি কার্ডে আজকে থাকবে। হ্যাঁ, সবগুলো ফ্রিজ থাকবে, গ্যারান্টি কার্ডের মধ্যে উল্লেখ করা থাকবে জিনিসগুলো। আমি গ্যারান্টি কার্ড দেখাই দিচ্ছি। আচ্ছা ভাই, কিন্তু সবগুলো ফ্রিজের ক্ষেত্রে মানে কন্ডিশনটা বলে দিয়েছে। জি হ্যাঁ, ওকে। জি, তারপর দেখাবো একটু বড় মধ্যে যারা চাচ্ছে, এটা হচ্ছে 157 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 1D4, এটাও গ্লাস ডোর। প্রিন্টটা খুব সুন্দর, এটার মধ্যে একটা প্রিন্ট অ্যাভেলেবল আছে। এটা হবে ডিপ, মানে কেউ যদি চায় এটার ভিতরে অন্য প্রিন্ট নিতে পারবে। প্রিন্ট অ্যাভেলেবল আছে ওয়ালটন, অনেক কালার আছে। এটা হচ্ছে নরমালটা, নরমাল ডিপ 4060। এটা 9 সিফট একটা ফ্রিজ, 154 লিটার আর কি। এটা 57 আর এটা হচ্ছে ডিপটা। হ্যাঁ, ওকে। এবং এটার এমআরপিটা হচ্ছে 28,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 23,200 টাকা রাখতেছি আমরা। 23,200 টাকা। হ্যাঁ, ওকে। তারপর হচ্ছে যারা 50-50 চাচ্ছে, ছোটোর মধ্যে 50-50 লাগবে, এটা হলো ছোটোর মধ্যে 50-50 এর সাইজ, 176 লিটারের একটা ফ্রিজ। এটা এটা হচ্ছে মডেল হচ্ছে 183। এটা ডিপটা হবে উপরে, এটা হচ্ছে ভিতরের লুকিং। এটা হচ্ছে নরমাল ডিপ সমান 50-50 আর কি। এটা নরমালটা হচ্ছে নিচে। হ্যাঁ, এবং যে প্রথম যে গ্যারান্টি কার্ডের কথাটা বলছি, এটা হচ্ছে একটা অফিশিয়াল বই, গ্যারান্টি কার্ড থাকবে ওয়ালটনের যেটা, এবং কি গ্যারান্টি ওনারা পাচ্ছে সবগুলো এখানে দেওয়া আছে। 12 বছর সবকিছু এখানে উল্লেখ করা আছে এখানে। এটা হলো কোম্পানির পরিচয় বলা যাবে না, এই নাম্বারটা মিলতে হবে ফ্রিজের সাথে, নাহলে ফ্রিজ এটা গ্যারান্টি পাবে না। এই স্টিকারটা থাকতে হবে। এটা হচ্ছে অফিশিয়ালি যেগুলো ফ্রিজ শোরুম আমাদের, ওটা দিয়ে পাবেন আর কি ওনারা। এটা আপনারা কিন্তু আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক 100%।
এটা বিএসটি দিয়ে অনুমোদিত। একটা খাবারের মানে খাবারের দুর্গন্ধ না অনেক মানুষের কমপ্লেইন থাকে ভাই একটা খাবারের দুর্গন্ধ আরেকটা মধ্যে চলে যাচ্ছে, মানে হ্যাঁ হট মানে গরম বেশি বলে কিন্তু খাবারগুলো এই জন্য আর কি এই ফুড গ্রেড প্লাস্টিক হওয়ার কারণে খাবারের দুর্গন্ধটা একটা মধ্যে যাবে না, খাবারটা খুব ভালো থাকে আর কি। এটা এমআরপিটা হচ্ছে 32,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 26,400 টাকা অনলি। 26,400 টাকা, হ্যাঁ। ওকে, এরপরে কিছু ডিসকাউন্ট সম্ভব হবে না? এটা লাস্ট ডিসকাউন্ট ভাই ইনশাআল্লাহ। যদি কেউ শোরুমে আসে, যদি কেউ একটু সম্মান করতে পারে তাহলে অবশ্যই করতে তারপরে হবে। কিছু করা তারা যদি শোরুমে আসে ইনশাআল্লাহ কিছু কমায় রাখবো আমি। ওকে, এটা হচ্ছে আপনার একটু 50-50 এর মধ্যে। এটা হচ্ছে 213 লিটারের একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2A3। এটা ডিপ নরমাল 50-50। ওটা যেমন ফ্রিজটা গেছে লম্বা চড়া, এটা আবার পাশে চড়া, হ্যাঁ পাশে চড়া লম্বা। এটা হচ্ছে আপনার নরমালটা, নরমালি 50-50 এর মধ্যে, হ্যাঁ। এটা হচ্ছে 213 লিটার, মডেল হচ্ছে 2A3 GDL। এটার এমআরপিটা হচ্ছে 35,790 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 28,600 টাকা রাখতেছি আমরা। এটা 28,600 টাকা, এবং 500 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি, ঢাকা এবং ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি। এই ফ্যাসিলিটিসটা আমার ভালো লাগছে আসলে, 500 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন। তারপর আমরা এটা দেখাবো যারা একটু বড়র মধ্যে, যে আমার একটু মিডিয়াম সাইজের মধ্যে ডিপ বড় লাগবে। এটা হচ্ছে 307 লিটারের একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3X7। এটা লিটার শিফট হিসাব করলে 17 শিফট একটা ফ্রিজ। এটা হচ্ছে উপরে হবে ডিপ, এটা কিন্তু পাশে বিশাল আকৃতি, হ্যাঁ এটা পুরো ভিতরে গভীরতা, পাশেও খুব চড়া, মানে ছোটর মধ্যে যারা ডিপ নরমাল বড় যাচ্ছে। এটা হচ্ছে নরমালটা, নরমালি 50-50 একটা ফ্রিজ। এটা হচ্ছে নরমাল, হ্যাঁ, আর উপরে হচ্ছে ডিপ, হ্যাঁ। এগুলো কিন্তু প্রত্যেকটা ট্রে কিন্তু খোলা রাখা ইউজ করা যায়, হ্যাঁ খোলা ইউজ করা যাবে, চাইলে এগুলো রাখতে পরিষ্কার করে আবার এটি আবার লাগা রাখতে পারবেন যখন ওয়াশের প্রয়োজন হবে, আপনি খুলে ওয়াশ করতে পারবেন। এবং এটার মডেলটা হচ্ছে 3X7 GDL মডেল। এটা এমআরপি হচ্ছে 45,490 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 36,400 টাকা রাখতেছি আমরা। সবগুলোর ভিতরেই তো অন্য পিন সম্ভব, প্রত্যেকটা ফ্রিজের মধ্যে 2-3টা কালার अवेलेबल আছে। 2-3টা কালার, যেমন এই পাশাপাশি রাখছে, এটা কিন্তু একটা কালার, এটার সাথে কিন্তু এটা একটা প্রিন্ট। আচ্ছা, এটা একটা প্রিন্ট, এটা সেম মডেল, হ্যাঁ সেম মডেল সেম প্রিন্ট, শুধু প্রিন্টটা চেঞ্জ, এবং জাস্ট এটা বাইরে ফ্রেম হয়, এটা আবার ফ্রেম হয় না। আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবে, জি, কিন্তু এটা দাম কম। আচ্ছা ভাই, এটা আর এটা দেখতে তো সেম, বাট এটা প্রাইসের ডিফারেন্সের কারণটা কি? সামনে আসলে দেখলে এই যে যেমন কোনো বর্ডার নাই, পুরোটা কিন্তু গ্লাস। এটা হচ্ছে বর্ডারলেস, আর এটা হচ্ছে একটু সাইডে বিট আছে। আচ্ছা, এটা ফ্রেম আছে যার জন্য একটু দামটা কম। এটা 400 টাকা দাম কম। এটা যেমন আমরা ডিসকাউন্ট রাখতেছি 36,400, এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 36,000 টাকা, 400 টাকা ডিফারেন্স, কিন্তু ভিতর ভাই সবকিছু সেম। এটা ভিতরে যদি দেখাই সেম, আকৃতি তো কিন্তু সবকিছু সেম, হ্যাঁ। এই যে এটা হচ্ছে ভিতরের লুকিং, শুধু বাইরের লুকিংটার জন্য দামটা চেঞ্জ, ডিপ নরমাল, হ্যাঁ উপরে ডিপ নিচে নরমাল। সো এটা ডিসকাউন্ট দিয়ে কত থাকছে? এটা ডিসকাউন্ট দিয়ে 36,000 টাকা। এটা 36,000 টাকা। আর যারা মনে করে ঢাকার বাইরে আছে, তো আমরা যখন ডিসকাউন্ট মাল বিক্রি করি ওনাদের মনে একটা কোশ্চেন থাকে, ফ্রিজগুলো কি নতুন না পুরাতন, নাকি ইউজ করা ফ্রিজ, এত কমে কিভাবে দিচ্ছি? আসলে আপনার ভিডিওতে দেখা যাচ্ছে যে ফ্রিজগুলো নতুন কিনা, বা আপনিও দেখতেছেন আপনার দর্শকদের জন্য। আমাদের ফ্রিজগুলো সম্পূর্ণ নতুন, কোম্পানি থেকে আসে, আমরা এখানে ডিসপ্লে করছি। আপনাদের যতটুকু কমে দেওয়া যায়, আপনার কষ্টের টাকাটা ভালো জিনিস নিতে হবে, তো ভালো জিনিসটা দেওয়ার জন্য ইনশাল্লাহ বসে আছে। আর আমাদের শোরুমটা স্থায়ী শোরুম, তো দেখা যায় একটা মানুষ কিনে প্রতারিত হবে না, কারণ এখানে আমার নাম অ্যাড্রেস কিন্তু সব দেওয়া আছে। আর আপনারা কিন্তু ভাইয়ার মানে সবটা ভিজিট করলে বুঝতে পারবেন, বিশাল সব কিন্তু ভাইয়ার, অবশ্যই জি। এরপর দেখাবো ওয়ালটন সবথেকে বড় সাইজের মধ্যে, যে আমার একটা বড় ফ্রিজ লাগবে, 380 লিটার একটা ফ্রিজ, ক্ষেত্রে খুবই ভালো, 380 লিটার একটা ফ্রিজ, খুব বড় এটা। এটা ডিপটা হবে উপরে, যাদের আর বড় ডিপ দরকার, মানে ছোটখাটো ডিপ লাগবে না, এক ডিপে মোটামুটি 4-5-6 মণ হয়ে যাবে ইনশাআল্লাহ এটার মধ্যে। এটা হচ্ছে নরমালটা, আমাদের বিশাল কিন্তু, বিশাল, হ্যাঁ সবচেয়ে বড় ওয়ালটনের 380 লিটার একটা ফ্রিজ। যেমন নরমালটাও বড়, ডিপটা কিন্তু অসাধারণ বড়। সাইডে সুন্দর পকেট দেওয়া আছে, ডিপে নরমাল সাইডের লুকিংটা হচ্ছে আপনাদের সাইডের লুকিংটা। ওকে, এটার মধ্যে কিন্তু কালার अवेलेबल আছে। এটার মধ্যে কিন্তু এটা একটা প্রিন্ট, সেম মডেলই, সবকিছু সেম, শুধু প্রিন্টটা চেঞ্জ। এবং ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে কিন্তু আমাদের বিদ্যুৎ বিল সাশ্রয়ী, মাত্র 90 থেকে 150 টাকা অনলি বিদ্যুৎ বিল আসবে। কারেন্ট বিল অনেকটাই বেঁচে যাবে, হ্যাঁ। এবং এটার এমআরপিটা হচ্ছে 51,190 টাকা, 51,190। আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 40,800 টাকা অনলি। এটা 40,800 টাকা। পাশেরটা সেম, সবকিছু সেম, কারণ খালি জাস্ট কালার প্রিন্ট চেঞ্জ। এটা একটু সাইজে বড় মনে হচ্ছে নাকি? এটা এই যে জাস্ট এই যে মানে এটাতে ককশিট আছে, তো এটা নিচে ককশিটটা নাই, এইজন্য মানে সেম সাইজ সেম সবকিছু সেম, জাস্ট প্রিন্টটা ডিফারেন্স, হ্যাঁ। ওকে, তারপর দেখাবো সেম সাইজের মধ্যে, মানে এরকম একটা বড় ফ্রিজ নিতে চাই কিন্তু বাজেট কম, এই সাইজটা হলো সেম, এটাই ডিপটা সেম, শুধু নরমালটা একটু 19-20 আছে আর কি, যারা কম বাজেটের ভিতরে ঘুরছে। 348 লিটারের ফ্রিজ, দরজার ডিজাইনটা খুব সুন্দর, সাইড করে রাউন্ড দিয়ে কাটা আছে। এটা সাইডের ডিজাইনটা আসলে কালারটা আমার পছন্দ হয়েছে, এবং এটা আসলে খুব চাহিদাফুল একটা কালার। এবং ইনভার্টার টেকনোলজি আছে, এটা বিদ্যুৎ বিল কম। এটা হচ্ছে 19 শিফটের ফ্রিজ, 348 লিটারের, ডিপটা হচ্ছে উপরে খুব বড় একটা ডিপ, এবং এটা হচ্ছে নরমাল। এটা হচ্ছে নরমালের কন্ডিশনটা, আর এই যে সাইডের পকেটগুলো আছে, হ্যাঁ। আচ্ছা, তো সবকিছু মিলে এটার প্রাইসটা ভাই? এটার এমআরপিটা হচ্ছে 49,990 টাকা, এটা 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে এটা আমরা, 40,000 টাকা অনলি। এটা আচ্ছা, 40,000 টাকা কিন্তু মোটামুটি ভালো বড় একটা, হ্যাঁ ভালো বড় ফ্রিজ, হ্যাঁ। ওকে, তারপর দেখাবো এই মডেলের মধ্যে এটা একটা হচ্ছে মডেল, এটা হচ্ছে জাস্ট পুরো প্লেন। এটা যেমন একটু কাটা ছিল, এটা পুরোটা প্লেন, একটু দামটা কম, এই জন্য এটা 348 লিটার, ভিতরটা সেম থাকবে, দেখাই দিচ্ছি তারপর আমি। এটা উপর হবে ডিপ, এটা হচ্ছে ভিতরের লুকিংটা ডিপের, এবং এটা হবে নরমালটা, এই যে নরমালের লুকিংটা, হ্যাঁ। আর হচ্ছে সাইডের পকেটগুলো, খুব সুন্দর একটা ফ্রিজ।
এটা খুব চাহিদাফুল ফ্রিজ আর কি। এই কালারটা আমাদের খুব চাহিদাফুল কালার। এমআরপি হচ্ছে 48,690 টাকা, ডিসকাউন্ট দিয়ে 38,900 টাকা অনলি। এটা 38,900 টাকা। হ্যাঁ, আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা আপনাদের কাছ থেকে আসলে প্রোডাক্টগুলো নিয়ে থাকে তাদের সার্ভিসটা কিভাবে দিয়ে থাকে? তাদের সার্ভিসটা দিয়ে যেমন ঢাকার বাইরে অনেক আছে, যেমন আপনাদের ভিডিওগুলো প্রবাসী ভাইরা অনেক দেখে। তো প্রবাসী ভাইরা আমাদের থেকে অর্ডারটা করে বেশি, তো তাদেরকে আমরা ভিডিওগুলো দেখাই, অনেক সময় ছবি দিয়ে দেখাই, অনেক সময় দেখায় তারা যদি কনফার্ম করে আমরা ফ্রিজটা এখান থেকে কুরিয়ারে ছেড়ে দিই। তো কুরিয়ারে তো ওনার যে গন্তব্যটা কুরিয়ারে পৌঁছানোর পর কুরিয়ার থেকে ওনাদেরকে ফোন দেবে, আপনার ফ্রিজটা আসছে, রিসিভ করেন। ওনারা ফ্রিজটা খুলবে, দেখবে সম্পূর্ণ ওকে, দেন পেমেন্ট করে ফ্রিজটা নিয়ে যাবে। ফার্স্ট টাইম কি কোনো অ্যাডভান্স? মাত্র অনলি যে কুরিয়ারে যে 500 টাকা যাচ্ছে, 500 টাকা অ্যাডভান্স করলে ফ্রিজ আমরা ছেড়ে দিই। 500 টাকা অ্যাডভান্স দিয়ে দিই। এবার যত বড় ফ্রিজ হোক, যত ছোট হোক, অনলি 500 টাকা অ্যাডভান্স করলে ফ্রিজ আমরা ছেড়ে দিই। আর ঢাকার বাইরে থেকে গ্যারান্টি ওয়ারেন্টির যে বিষয়টা, ওই সার্ভিসটা কিভাবে? ওই সার্ভিসটা হচ্ছে কোম্পানি যে হটলাইন নাম্বারটা প্রত্যেকটা ফ্রিজ আমার দেওয়া থাকে, 16267 একটা হটলাইন নাম্বার দেওয়া থাকে। হ্যাঁ, এবং ওনারা যদি এখানেও কমপ্লেন করে করতে পারবে, বা যদি আমাকেও বলে যে ভাই আমার কমপ্লেনটা করে দেন, আমি করে দেবো অবশ্যই। এবং যে কোনো সার্ভিস আমার দেখা যাচ্ছে আমি ঢাকা যাত্রাবাড়িতে আছি, সায়দাবাদে আছে, আমার থেকে ফ্রিজ কিনছে চট্টগ্রামের এক ভাইজন বা কুমিল্লার এক ভাই কিনছে আমার কাছ থেকে, সার্ভিস কীভাবে পাবে? সেই যখন এখানে কমপ্লেন করবে, তার নাম ঠিকানা দিয়ে দিবে, তার বাসায় যে কোম্পানি লোক সার্ভিস করে দিয়ে আসবে। মানে ডিরেক্ট হোম সার্ভিস, যে কোনো সমস্যা, ফ্রিজ নিয়ে দৌড়াদৌড়ি কিছু নেই, ঘরে থাকবে, কমপ্লেন করে বাসায় এসে সার্ভিস করে দিয়ে যাবে। আপনারা ভালো একটা সুবিধা পাচ্ছেন। জি হ্যাঁ, ওকে। এবং ওয়ালটনের এটা হচ্ছে নন ফোর্স, যাদের নন ফোর্স ফ্রিজ দরকার, এটা ডিজাইনটা কিন্তু চমৎকার। হ্যাঁ, এটা কালারটা খুব সুন্দর, খুব চাহিদাফুল একটা কালার, মাঝে মধ্যে আসে, বেশিরভাগ সময় থাকে না এই কালারটা আর কি। এটা মডেল হচ্ছে 3S6 নন ফোর্স একটা ফ্রিজ, 386 লিটার একটা ফ্রিজ। এটা ডিপটা হবে উপরে, এটার পাশে কিন্তু বিশাল। হ্যাঁ, পাশে বিশাল, কিন্তু ডিপটা ছোট হয়, নন ফোর্স ফ্রিজ তো। আচ্ছা, এটার বিষয়টা কি? এটার বিষয়টা হচ্ছে আমরা যখন এখানে আইস রাখবো, উপরে আইস রাখার পরে ঘুরাই দিলে নিচে আইসগুলো পড়ে যাবে। এটা ঘুরাই দিলে জাস্ট পরে এটা টান দিয়ে ফিল করে নিয়ে আসে পরে বরফগুলো, মানে একটা ডিজিটাল একটা সিস্টেম করছে। এবং এটা আমাদের যে নন ফোর্সের প্লাস্টিকের যে গ্রেড 7, এটা কিন্তু এখানে খোদাই করে দেওয়া, এটা যে আমাদের প্লাস্টিক গ্রেড এটা। এবং এই পুরো খাবারটা হলো বাতাসের মাধ্যমে ভালো রাখে, এবং এখানে কন্ট্রোলিং কিন্তু ভিতর থেকে আপনি মিড সব এখান থেকে করতে পারবেন। বডিতে কোনো আইস আসবে না, শুধু খাবার যেটা রাখবেন খাবারটা আইস হবে, খাবারটা। হ্যাঁ, এটা হচ্ছে নরমালটা খুব সুন্দর এটা নন ফোর্সের। এবং দেখা যায় আমাদের অনেক বাচ্চাদের খাবার আলাদাভাবে রাখতে হয় না, একটা খাবার দুর্গন্ধ চলে যায়, সেক্ষেত্রে যদি ভয় থাকে সেক্ষেত্রে আপনি এটার মধ্যে আলাদাভাবে সংরক্ষণ করতে পারবেন। সবকিছু মিলিয়ে কিন্তু এটার লুকিংটা আমি বলবো আসাম, খুব সুন্দর একটা লুকিং, এবং পাশের ইয়াগুলোও কিন্তু খুব সুন্দর এটা। আর যেহেতু আইস জমার কোনো সম্ভাবনা নেই, সেক্ষেত্রে আপনাদের আইসটা পরিষ্কার করে থাকতেছে। এবং আপনার ফোস্টের তুলনায় নন ফোস্টের খাবারের মানটা একটু ভালো থাকে আর কি। আচ্ছা। এবং এটার এমআরপিটা হচ্ছে 61,490 টাকা, আমরা এটাতে ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 49,200 টাকা অনলি। এটা 49,200 টাকা, 200 টাকা বাদ দিয়ে দেবো 49,000 টাকা আর কি বলবো। এরপরও তো আমার নাম বলে ডিসকাউন্ট ইনশাআল্লাহ চেষ্টা করবো অবশ্যই। তারপর দেখাবো ডাবল ডোরের মতো, যারা ডাবল ডোর চাচ্ছে, এরকম একটা ফ্রিজ থাকলে ঘরের মধ্যে কিন্তু আপনার দরকার হয় না। এটা তো বুঝতে পারবে না ভাই, এটা ড্রেসিং টেবিল না ফ্রিজ, কনফিউজ হয়ে যাবে কাস্টমার। আর এই ফ্রিজটা আমার ঘরে ইউজ হচ্ছে আর কি, সার্ভিসটা খুব ভালো হয় ফ্রিজের। আমি নিজে একটু ভোক্তা তো, ওই জন্য বলতে পারবো আর কি। আপনি নিজে ইউজ করতেছেন? হ্যাঁ, ফ্রিজটা খুব সার্ভিস ভালো। এটার এমআরপিটা, এটার মডেলটা হচ্ছে 5A3 563 লিটার একটা ফ্রিজ। এটার এই পাঁচটা হবে সম্পূর্ণ ডিপ হবে এটা। আচ্ছা, সম্পূর্ণ ডিপের মধ্যে লাইট করা আছে, এবং এই টেরেগুলোকে কি ডিপ হিসেবে ইউজ করতে পারবে এগুলো। এটা হচ্ছে ডিপটা। হ্যাঁ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল হবে, এই পার্টটা সম্পূর্ণ নরমাল। এটা হচ্ছে পুরোটা নরমাল, সম্পূর্ণ, এবং এটা ভিতর থেকে ম্যানুয়ালি ভাবে কন্ট্রোল করতে হবে। এটার মধ্যে আলাদাভাবে লাইট দেওয়া আছে। এই যে এটা হচ্ছে কি নরমাল সাইড কভার। হ্যাঁ, সাইডের লুকিং গুলো কিন্তু চমৎকার করছে, ডিপটা তো আরো অসাধারণ আমি বলবো। এবং এটার মধ্যে কিন্তু কালারে একটাই হয়, ব্ল্যাক কালার হয় আর কি, মিরর টাইপের। 563 লিটার ফ্রিজ, মডেল হচ্ছে 5A3 GDL ডাবল ডোরের। হ্যাঁ, এটা এমআরপি হচ্ছে 90,990 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 72,800 টাকা রাখতেছি অলরেডি। ডিসকাউন্ট দিয়ে 72,800। হ্যাঁ, এটা মোটামুটি দেখা যায় 18,000 টাকার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাচ্ছে এটাতে। ওকে, তারপর দেখাবো এটা হলো একটু ডিজিটাল ফ্রিজ আর কি, টাচ সিস্টেম করা, এখানে সম্পূর্ণ টাচ, এটা বাইরে থেকে কন্ট্রোল করতে পারবে। এটা স্ক্রিন টাচ চলে আসছে। হ্যাঁ, স্ক্রিন টাচ চলে আসছে এটা আর কি। এটা হলো বাইরে থেকে সবকিছু কন্ট্রোল করতে পারবে। এটাও 563 লিটারের ফ্রিজ, ভিতর কনফিগারেশন সবকিছু এক, শুধু আপডেট করছে, সামনে টাচ সিস্টেম নিয়ে আসছে। এটা হচ্ছে ডিপটা। এর আগে যেটা দেখলাম এটা সেম লুকিং হবে, এটা জাস্ট স্ক্রিন টাচ। এটা হলো কি আপনার বাইরে থেকে কন্ট্রোল করতে, ভিতর থেকে কিছু কন্ট্রোল করা যাবে না। এটা ভিতরে ছিল কন্ট্রোলিং। হ্যাঁ, এটা ভিতরে কন্ট্রোল করা যাবে না, এটা বাইরে থেকে কন্ট্রোল করতে হবে এটা। এই যে এটা হচ্ছে সাইডের পকেট, নরমাল পকেটগুলো, আর এটা হচ্ছে ডিপের লুকিংটা, খুবই অসাধারণ কিন্তু। আচ্ছা, ওকে। এটার মডেলটা হচ্ছে 5A3 GDL DD মানে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম। আচ্ছা, যখন আমরা অন করব তখন তো টাচের লাইটগুলো চলে আসবে। হ্যাঁ, অবশ্যই এখানে লাইট জ্বলে উঠবে। এবং এটার এমআরপি হচ্ছে 96,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা 77,600 টাকা। এটা কত শিফটের ভিতরে ভাই? এটা যদি শিফট হিসাব করি আপনার মোটামুটি 30-32 শিফটে চলে আসবে। 30-32 হ্যাঁ, শিফটে চলে আসবে। তারপর দেখো ওয়ালটনের সবথেকে বিগ সাইজ যেটা আর কি, ওয়ালটনের সবথেকে বড়, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে করা আছে এখান দিয়ে সুন্দর একটা। এবং এখানে কিন্তু সেন্সর আছে, যখন আমি এখানে হাত দিব নিচেতে লাইটটা জ্বলে উঠবে, বিভিন্ন কালার লাইট জ্বলে
এবং এটা কিন্তু একটু কার্ভ সিস্টেম, দূর থেকে দেখা যাচ্ছে কার্ভ কিন্তু এটা, এবং এটা কিন্তু স্মার্ট কন্ট্রোল, আপনি মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে, খাবার নিচ্ছে আপনার সামনে দিয়ে কে যাচ্ছে এগুলো মোটামুটি সবকিছু ওই করতে পারবে এগুলো। এবং এটার ভিতরটা আরো সুন্দর, সেন্সর থাকাতে কিন্তু এই সুবিধাগুলো পাচ্ছেন। এবং ভিতরে আপনার একটা এলইডি লাইট করা আছে, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, ভিতরে লাইটিং হবে, সম্পূর্ণ ডিপ। এটা ভিতরে আপনার যখন এটা লাইন দেওয়া হয় প্রায় ওই কোণা দিয়ে যে পরিমাণ লাইট জ্বলে মানে খুব সুন্দর লাগে দেখতে ফ্রিজটা। এবং এটা হচ্ছে নরমালটা আরো সুন্দর, নরমালের লুকিংটা এক কথায় কিন্তু সবকিছু মিলে আছে না। এই যে দেখেন সাইডের পকেটগুলো এবং সব ধরনের হাই টেকনোলজি ইউজ করা এটার মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে আমার মনে হয় যে সবচেয়ে আপডেট ভার্সন, আপডেট ভার্সন, হ্যাঁ ওয়ালটনের এখন বর্তমানে সবথেকে আপডেট ভার্সন, আপডেট ভার্সন হচ্ছে এটা। ওকে, এবং এটা মডেলটা হচ্ছে 6A9 GD/SD/DD, এটার এমআরপিটা হচ্ছে 1,13,990 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে 1 লাখ টাকা রাখতেছি। তাও আপনার ভিডিও দেখে যে আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ। ওকে, তারপর আমাদের দোতলায় তিনতলা কিছু ফ্রিজের কালেকশন আছে, ছিল কথা। তো ভিউয়ার্স, বাইরের এই শোরুমটা কিন্তু হচ্ছে একদম 1st ফ্লোর থেকে শুরু করে 5 ফ্লোর পর্যন্ত। সো আমরা কিন্তু এখন অবস্থান করছি দ্বিতীয় ফ্লোরে। জি, ওকে, এখান থেকে কি দেখবো ভাই? এখানে দেখাবো আমাদের নতুন প্রাইসে একটা ফ্রিজ আসছে আর কি। এটা হচ্ছে আপনার 213 লিটার 11 সিফটি ফ্রিজ, এটা নতুন প্রাইসে। আচ্ছা, নতুন একটা প্রিন্ট আসছে। এটা নরমালি 50-50, ডিপটা হবে উপরে, নরমালে আর হচ্ছে নরমালটা নিচে, ডিপে 50-50। হ্যাঁ 50-50 আছে এটা। আচ্ছা, এই হচ্ছে ডিপের লুকিংটা, এটা হচ্ছে নরমালটা, হ্যাঁ এটা ডিপ, এটা নরমালের লুকিংটা, এটা ডিপ লুকিংটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটার মডেলটা হচ্ছে 2E3 GDXX, এটার এমআরপিটা হচ্ছে 34,490 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 27,600 টাকা রাখতেছি। 27,600 টাকা। আসলে ওয়ালটনে তো মডেল অনেক, আমি সবগুলো মডেল দেখাতে পারবো না, কারণ ভিডিও লং হয়ে গেলে কাস্টমার বিরক্ত হয়। সেই জন্য আমি যেগুলো আমাদের চাহিদা ফুল আর কি এগুলো আমি দেখাচ্ছি ইনশাআল্লাহ। আপডেট যেগুলো আছে ভাই আজকে এগুলো আমাদের ধারণা। এটা হচ্ছে আপনার 282 লিটার একটা ফ্রিজ, এটা যারা আপনার ইনভার্টার নিয়ে খুব চিন্তিত যে আমার ইনভার্টার লাগবে, এই সাইজটা থেকে ইনভার্টার শুরু হয়, এর নিচে ইনভার্টার হয় না, এটার উপর থেকে ইনভার্টার শুরু হয়। এটা হচ্ছে 282 লিটার, মডেল হচ্ছে 2S2। এটা ডিপটা কিন্তু খুব বড়, ছোটর মধ্যে যারা বড় ডিপ চাচ্ছে বড় ডিপটা নিতে পারবে, মানে ফ্রিজ অনুযায়ী ডিপটা আসলে অনেক বড়। এবং এটা হচ্ছে আপনার নরমালটা, আচ্ছা নরমাল লুকিংটা হচ্ছে, এটা নরমাল হচ্ছে 46 টা ফ্রিজ এটা। আচ্ছা, এটা মডেল হচ্ছে 2S2 GDL, প্রিন্ট কালার অ্যাভেলেবল আছে প্রত্যেকটা ফ্রিজে আমাদের। এটার এমআরপিটা হচ্ছে 43,990 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে 35,200 টাকা রাখতেছি। 35,200 টাকা। এরপরে যদি ভাই ওয়ালটনের কারো যদি পার্সোনাল চয়েস থাকে আপনাকে পিক দিলে অবশ্যই আপনার সবচেয়ে ভালো হয় waltonbd.com, যেটা ওয়ালটনের নিজস্ব ওয়েবসাইট। ওখানে সব ধরনের মডেল, সব ধরনের কালার ওখানে দেওয়া আছে। আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠাবেন, আমি যেভাবে ম্যানেজ করে দেবো। আমি একটা ফ্রিজ দেখে এটা দেখে ভুলে গেছিলাম, আমাদের কাস্টমারদের খুব চাহিদা এটা। নরমালি 50 নতুন একটা মডেল, ডিপ লাইট, দুইটার মধ্যে লাইট আছে, নরমালও লাইট আছে, ডিপও লাইট আছে। এটা হচ্ছে আপনার ডিপটা, ডিপের মধ্যে লাইট করা আছে। এটার মধ্যে হ্যাঁ আর্থ কুলিং থাকার কারণে কিন্তু অনেক দেখা যায় পিসের খাবারগুলো ঠান্ডা হয়, সামনের খাবারটা ঠান্ডা দিতে দেরি হয়। এটা এই ডোরটার থাকার কারণে সামনের খাবারটা খুব দ্রুত বরফ হয়ে যাবে। এক কথা ডিজিটাল একটা সিস্টেম, খুব ডিজিটাল সিস্টেম। এবং নরমালটা কিন্তু খুব সুন্দর এটা আমাদের। এই যে নরমালের লুকিংটা তো আরো 223 লিটার একটা ফ্রিজ, 12 সিফটি বলা যায় এটাকে। এটা হচ্ছে মডেল হচ্ছে 2B3 GDXX, এমআরপি হচ্ছে 37,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 30,000 টাকা রাখতেছি আমরা অনলি। 30,000 টাকা, হ্যাঁ ওকে। তারপর দেখাবো 316 লিটার একটা ফ্রিজ, যারা 46 নিতে যাচ্ছে। এটা হচ্ছে 46 এর মধ্যে 316 লিটার, মডেল হচ্ছে 2N5। এটা একটু আমি যদি খুব দ্রুত খালি কাস্টমারদের দেখানোর জন্য, এটা হচ্ছে আপনার 2N5 উপরে ডিপ, নিচে নরমাল। হ্যাঁ এটা আবার নরমালটা বড়, হ্যাঁ যাদের নরমাল কাছে নরমাল বড় চাই, নরমালটা বড় লাগবে আমার। হ্যাঁ, এটা হচ্ছে 316 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2N5, কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে এটার মধ্যে। এটা এমআরপিটা হচ্ছে 43,490, ডিসকাউন্ট দিয়ে 34,800 টাকা রাখতেছি আমরা। 34,800 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো 50-50 এর মধ্যে, যারা একটু মিডিয়াম সাইজের মধ্যে যাবে, মিডিয়ামের মধ্যে 50-50 250 লিটারের একটা ফ্রিজ এটা। এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে 2E0, ডিপটা হবে উপরে। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ। হ্যাঁ, এটার মধ্যে আর্থ কুলিং সিস্টেম আছে এটার মধ্যে। ডিপ আর নরমাল মিলে 50-50। হ্যাঁ, সমান এটা। এই হচ্ছে নরমাল, এটা সমান। এই হচ্ছে নরমালের লুকিংটা, সাইডের পকেটগুলো। জি, এটার এমআরপিটা হচ্ছে 40,490 টাকা, আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 32,400 টাকা। 32,400। আপনার যেটা চয়েস হয়, যেমন ভাই তো অনেক সময় এটা ধরে রাখা, আমরা জাস্ট এটা স্ক্রিনশট নিবে, তাহলে আমার জন্য সুবিধা হয় যে বা কত লিটার ফ্রিজটা দেখছেন, আমি তো প্রত্যেকটা ফ্রিজে লিটার বলে দিচ্ছি, মডেলও বলে দিচ্ছি, বললে আমাকে হয়ে যায়। হ্যাঁ, যেমন এই ফ্রিজটা শুধু লাগবে। তারপর দেখাবো যারা 50-50 এর মধ্যে একটু বড় সাইজ আছে, এই বড় সাইজটা লাগবে। এটা হচ্ছে 341 লিটার একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি আছে, এটা খুব আপডেট মডেল আমাদের। এটা লুকিংটাও চমৎকার। এটা হচ্ছে আমাদের ডিপটা, ডিপের মধ্যে পকেট আছে এর মধ্যে। এই হচ্ছে নরমালটা, নরমাল একটা পকেট। নরমালি তো ডিপে কিন্তু পকেট থাকে না, এটা কিছু মডেলে থাকে আর কি, যাদের দরকার হয় তারা ওইগুলো চুজ করে। এটা নরমালটা। এটা হচ্ছে 341 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3V0 ZDN, এমআরপি হচ্ছে 48,490 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে 38,800 টাকা রাখতেছি আমরা। 38,800। তারপর দেখাবো আমাদের 2023 সালের ফ্রিজ, এটা একবার নতুন আপডেট আসছে। এটা হচ্ছে 348 লিটার ফ্রিজ, হ্যাঁ টাচ সিস্টেমের ফ্রিজ এটা। আচ্ছা আচ্ছা, টাচ কন্ট্রোল এখান দিয়ে। এটার মধ্যে ব্ল্যাক কালারও হয়, কিন্তু এই কালারটা আমাদের চাহিদা বেশি এখন, ইনভার্টার টেকনোলজি আছে। এটা হচ্ছে ভিতরে হবে হলো আপনার ডিপটা উপরে, এবং এই হচ্ছে নরমালটা। এই হচ্ছে নরমালের লুকিংটা। এটা 19 সিফটির মধ্যে একটা ফ্রিজ এটা। আচ্ছা আচ্ছা, সাইডে কিন্তু পকেট আছে। হ্যাঁ, আপনার বেশিরভাগ শোরুমে এইসব ফ্রিজের প্রাইস ভিডিওতে বলে না,
যে আপনারা আসলে বলে দেবো, কিন্তু আমি এরকম কখনো রাখিনি। আমি যে কাস্টমার যাচাই করে কিনুক, আমার থেকে না যেখান থেকে না, সে একটা স্বচ্ছতার মধ্যে থাকুক। সে মানে মনে হচ্ছে কি ঠেকায় দেয়। হ্যাঁ, আপনি আসেন তারপর প্রাইস। এটা হচ্ছে কোম্পানি প্রাইস 51,990 টাকা, আমি ডিসকাউন্ট রাখতেছি অনলি 45,000 টাকা রাখতেছি অনলি ডিসকাউন্ট। হ্যাঁ, ওকে। তারপর তিনতলা কিছু কালেকশন আছে, এগুলো দেখাবো। তো ভিউয়ার্স, আমরা কিন্তু মানে পর্যায়ক্রমে 1 ফ্লোর থেকে আপনাদের দেখাইছি, দ্বিতীয় ফ্লোর দেখাইছি, এখন আমরা তৃতীয় ফ্লোরে চলে আসছি। হ্যাঁ, ওকে। তৃতীয় ফ্লোরে আমি সম্পূর্ণ আমি এটা সাজাইছি হলো নিচে ডিপ, যারা চায় যে আমার উপরে নরমাল লাগবে নিচে ডিপ লাগবে, তাদের জন্য সম্পূর্ণ তিনতলাটা। এটা হচ্ছে 218 লিটার একটা ফ্রিজ। এটা নরমালটা হবে উপরে, এটা হচ্ছে নরমালটা হবে উপরে। হ্যাঁ, আর এই হচ্ছে ডিপ। আচ্ছা, এটা হচ্ছে ডিপ। এটা ছোট বড় 4টা ডয়ার আছে, এবং যদি চায় এই ডিপগুলো ডয়ারগুলো খুলেও তারা ইউজ করতে পারবে, যে আমার ডয়ার লাগবে না। আচ্ছা, ডয়ারের যদি প্রয়োজন না হয়ে থাকে আপনারা এক্সট্রা খুলে ইউজ করতে পারবে। জি, এই হচ্ছে আপনার হলো ডয়ার ফ্রিজের সিস্টেম। এটা মডেল হচ্ছে 2.8 218 লিটার একটা ফ্রিজ। এটা প্রাইসটা কোম্পানি প্রাইস হচ্ছে 38,990 টাকা। আমরা এটা 20% ডিসকাউন্টে রাখতেছি অনলি 31,200 টাকা অনলি। 31,200 টাকা হলে আপনাদের থেকে এটা পারচেজ করতে পারবেন। জি, ওকে। তারপর দেখাবো এটা থেকে একটু ছোটর মধ্যে। এটা হচ্ছে আপনার 207 লিটারের ফ্রিজ, একটা মডেল হচ্ছে 1H5। আচ্ছা, এটাও নরমালটা হবে উপরে, এই হচ্ছে নরমালটা, এটা নরমালের কন্ডিশন, হচ্ছে ডিপ। এটা হলো ডয়ার আছে। হ্যাঁ, এটা আমার ছোট বড় 3টা ডয়ার আছে এটার মধ্যে। এটা মডেল হচ্ছে 1H5 GDEL মডেল। এটার এমআরপিটা হচ্ছে 36,490 টাকা এটার এমআরপি। এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি অনলি 29,200 টাকা অনলি। 29,200 টাকা, অনলি 29,200। হ্যাঁ, এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস। 29,200। তারপর দেখাবো একটু বড়র মধ্যে। এটা হচ্ছে 2B6 একটা মডেল, 256 লিটার একটা 52 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2B6 GDL। এটাও নরমালটা হবে উপরে। আচ্ছা, এবং এটা ডিপটা হবে নিচে। এটা নরমালের লুকিং, এটা ডিপের। এটাও মোটামুটি 4টা ডয়ার আছে, বড় 4টা ডয়ার। এগুলো তো ডয়ার খুলে রাখতে পারবেন সব, মানে প্রত্যেকটা ফ্রিজ একই সিস্টেম করতে পারবে। ডয়ার চাইলে খুলে ইউজ করতে পারবেন, চাইলে ডয়ার সহ ইউজ করতে পারবেন। মডেল হচ্ছে 2B6 GDEL। এমআরপি হচ্ছে 40,500 টাকা হচ্ছে এমআরপি এটা। আর 20% ডিসকাউন্ট দিয়ে আমাদের আসতেছে অনলি 32,400 টাকা অনলি। 32,400 টাকা। কালার अवेलेबल আছে এবং 500 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ছিল যে কোনো ফ্রিজ। এটা হচ্ছে আপনার 2E4 একটা মডেল, 268 লিটার একটা ফ্রিজ। এটাও নরমালটা হবে উপরে, এই হচ্ছে নরমালটা। আচ্ছা, এটা নরমাল, এবং এই হচ্ছে আপনার ডিপের। এটাও ডয়ার সিস্টেম। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে 4টা করে ডয়ার আছে, 4টা করে ডয়ার আছে, বড় 4টা ডয়ার আছে এটার মধ্যে। মডেল হচ্ছে 2E4 GDXX। এমআরপি হচ্ছে 42,990 টাকা। আচ্ছা, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট দিয়ে আসতে আসতে আপনার 34,400 টাকা অনলি। 34,400 টাকা। প্রত্যেকটা ফ্রিজে কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে ইনশাআল্লাহ। তারপরে ওয়ালটনের সবথেকে বড় সবথেকে বড় যেটা নিচে ডিপের মধ্যে মডেল হচ্ছে সবথেকে সুন্দর মনে হচ্ছে, এবং 3.8 মডেল। এটা কালারটা খুব সুন্দর আমাদের। 3.8 একটা মডেল। এটা হচ্ছে ওয়ালটনের সবথেকে বড় নিচে ডিপ, উপরে নরমাল ফ্রিজ এটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার নিচে ডিপ, বড় 4টা ডয়ার। আচ্ছা, অনেক বড়। মডেল হচ্ছে 3.8 GDEN। এটার এটা এমআরপিটা হচ্ছে এটা অনলি 50,500 টাকা হচ্ছে এমআরপি। এটা 50,500 আমরা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা এটা 40,400 টাকা। 40,400 টাকা। এবং আমাদের এখানে হিউজ পরিমাণ ওয়াশিং মেশিন আছে, ডিপ ফ্রিজ আছে, সবকিছু কিন্তু আমরা একটা ভিডিওতে দেখাতে পারবো না। এই জন্য আপনারা যেটা লাগে ইনশাআল্লাহ ওটা নিয়ে ইনশাআল্লাহ যখনই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন বা স্ক্রিনে যে নাম্বার দিয়ে ফোন দিবেন, অবশ্যই যথেষ্ট সময় দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করবো এবং সময় দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এখন হচ্ছে আমরা আপনাদের ভাইয়ার শপে থাকা টিভির কালেকশনগুলো দেখাবো। ওকে ভাই, টিভি কালেকশন বলতে অল্প কিছু টিভি দিয়ে দেখাই দিই, যাতে মানে কাস্টমার যাতে নিতে পারে আর কি। ভিডিওটা লং হয়ে গেছে যেহেতু। বিশনের টিভি এটা আর কি। বিশনের 4 বছর আপনার প্যানেল গ্যারান্টি 4 বছর, পার্টস গ্যারান্টি 4 বছর। এটা 43 ইঞ্চি এটা টিভি, ওয়ারেন্টি না তো, ডাইরেক্ট গ্যারান্টি। যে সমস্যা হবে কোম্পানি সবকিছু চেঞ্জ করে দিবে, পার্টস সমস্যা পার্টস সাথে সাথে চেঞ্জ করে দিবে। এটা এমআরপি হচ্ছে 43,900 টাকা হচ্ছে এটা এমআরপি। টিভিতে আমাদের 22% ডিসকাউন্ট, 22% ডিসকাউন্ট 34,000 টাকা অনলি। 34,000 টাকা। এটা কত ইঞ্চির ভিতরে? 43 ইঞ্চি। এটা 43 ইঞ্চি। এটাও 43 ইঞ্চি, কিন্তু এটা প্যানেলটা একটু দাম। এটা 4K প্যানেল এটা। আচ্ছা, এটা 4K প্যানেল। ডিসপ্লেটা কি হবে ভাই এটার? এটা 4K ডিসপ্লে এটা। হ্যাঁ, আচ্ছা। আর ওটা হচ্ছে FHD ডিসপ্লে এটা। আচ্ছা, এইজন্য এটার দামটা একটু বেশি। রিয়েল 4K সাপোর্ট হবে? রিয়েল 4K সাপোর্ট, একদম 4K সাপোর্ট এটা। এটা মডেলটা হচ্ছে আপনার 43G গ্যালাক্সি। এটা ওনার এটা যে রেগুলেশন, এটা অনলাইনে দেখে সবকিছু দেখতে পারবে। এটা এমআরপি হচ্ছে 49,900 টাকা। এটা আমরা 22% ডিসকাউন্ট দিচ্ছি 38,900 টাকা অনলি এটা। 38,900 টাকা। এবং আমাদের কাছে 32 ইঞ্চি টিভি আছে। এটা হচ্ছে বিশনের 32 ইঞ্চি। এটা ছোটর ভিতরে চান? হ্যাঁ, 4 বছরের গ্যারান্টি আছে। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 22,700। 22,700। এবং এটা হচ্ছে ওয়ালটনের 32 ইঞ্চি। ওয়ালটনের 32 ইঞ্চিটা হচ্ছে আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 22,800। আচ্ছা, কিন্তু ওয়ালটন আবার 2 বছরের গ্যারান্টি। 2 বছরের গ্যারান্টি। আর ওটা লাগে আপনার, ওটা হলো 4 বছরের গ্যারান্টি। বিশন হচ্ছে 4 বছর, আর ওয়ালটন হচ্ছে 2 বছর দিচ্ছে। ভয়েস কন্ট্রোল আছে কি কোনটার ভিতরে? সবগুলো ভয়েস কন্ট্রোল যা দেখাইছি সব ভয়েস কন্ট্রোল, স্মার্ট অ্যান্ড্রয়েড এবং টপ ইউজ করলে সারা জীবন ডিশ ফ্রি বলে না, এরকম ডিশ ফ্রি এগুলো লাগবে। আচ্ছা, কোনো ডিশ ইউজ করতে হবে না। এক কথা মানে বর্তমানে লেটেস্ট যে টিভিগুলো রয়েছে তাদের ভিতরে কিন্তু এগুলো। জি, ওকে। সো নাইম ভাই, মনে করছি কি ঢাকার ভিতরে আপনাদের সব থেকে দূরে থাকবে বা ঢাকার বাইরে থেকে অনলাইনে পারচেজ করতে চাচ্ছে, তারা কিভাবে পারচেজ করতে পারে আপনাদের? তারা পারচেজ করতে পারে আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, আমাদের এই নাম্বারে ইমো
ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার সবগুলো করা আছে। আপনারা যে কোনো একটার মধ্যে আমাদের নক করবেন, যেই জিনিসটা আপনার পছন্দ হচ্ছে ভিডিওর মাধ্যমে, হয় এটার স্ক্রিনশট দেন বা আপনি waltonbase.com ঢুকে যেটা পছন্দ হয় আপনি ওটা স্ক্রিনশট দিয়ে রাখেন। আমি হয় ভিডিও কলের মাধ্যমে আপনি দেখতে পারবেন, চাইলে ছবি দিতে পারবো ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ। জি হ্যাঁ। আর আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। আর আমাদের অ্যাড্রেসটা বলে দিই, এটা সায়দাবাদ জনপদ মোড়, এসে আমাকে ফোন দিলে হবে। সায়দাবাদ জনপদ মোড়, যেটা সবাই চিনে, একদম মানে নাম করা জায়গা জনপদ মোড়, এখানে আসলে ফোন দিলে হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।